আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে ভিভোর Y33s একটি প্রোডাক্ট বাংলাদেশে রিলিজ হয়েছে। আমরা 3টি স্টেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথম স্টেপে হচ্ছে আপনার কি কি গিফট আপনারা পাবেন, কি কি পুরস্কার পাবেন, এই Y33s কিনলে আপনারা কি কি গিফট পাবেন। দ্বিতীয় স্টেপটা হচ্ছে আমরা সেটটা আনবক্সিং করব এবং এটার ভিতরে কি কি আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। আর তৃতীয় স্টেপটা হচ্ছে আপনাদের সেটের মধ্যে কি কি রেজুলেশন আছে সবগুলো বলে দেব এবং প্রাইসটা সহ বলে দেব। আর আরেকটা কথা হচ্ছে, আমি আগের ভিডিওতে বলছিলাম যে গিভওয়ে দেব আমি, তো আজকে গিভওয়ের বিষয়টা আলোচনা হবে এবং কি আমরা গিভওয়ে দেব। তো এটাও আপনার এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথম স্টেপের কথা বলি নিই। Y33s এর সাথে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। Y33s এর সাথে আপনারা পেয়ে যাবেন 33,000 টাকা পুরস্কার। এক নম্বর পুরস্কারটা হচ্ছে 33,000 টাকা। দ্বিতীয় পুরস্কারটা হচ্ছে আপনার 50% ডিসকাউন্ট, সেটার মূল্য যত এর অর্ধেক পেয়ে যাবেন। আর তৃতীয় পুরস্কারটি হচ্ছে একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন আপনারা, সেই হচ্ছে ব্যাকপ্যাকটা আপনারা দেখতে পারেন, সাথে সাথে ব্যাকপ্যাকটি পেয়ে যাবেন। তো আপনারা জেনে গেছেন যে তিনটা পুরস্কার মধ্যে হচ্ছে একটা হচ্ছে আপনার 33,000 টাকা, আর দ্বিতীয় পুরস্কারটা হচ্ছে 50% ডিসকাউন্ট মানে সেটের অর্ধেক টাকা, আর তৃতীয় পুরস্কারটা হচ্ছে আপনার ভিভো ব্যাকপ্যাক মানে সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন আপনারা। যদি এই সেটটা কিনেন তাহলে হয়তো এই ব্যাগটা পেয়ে যেতে পারেন, 33,000 টাকাও পেয়ে যেতে পারেন। এখন আমরা চলে যাব দ্বিতীয় স্টেপে। তো দ্বিতীয় স্টেপে বলছিলাম যে আমরা আনবক্সিং করে দেখাবো। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো সেটার মধ্যে কি কি রয়েছে আর সব কিছু আপনাদেরকে বলে দেব। তো এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি সেটের ভিতরে কি কি রয়েছে। আর আপনারা একটু দেখতে থাকুন, আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। একটা সিলিকন কভার পেয়ে যাবেন, হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি কার্ড এটার মধ্যে পেয়ে যাবেন। সেটের 1 বছরের ওয়ারেন্টি কার্ড। এরপরে পেয়ে যাবেন এরপরে হচ্ছে আপনার এই যে হচ্ছে সেট আনবক্সিং করলাম, আপনাদেরকে দেখাই। এটা সেটের মধ্যে র্যাম রুম, আপনাদেরকে আগে আনবক্সিং করে দেখাই এটার মধ্যে কি কি আছে। তো আপনারা এই যে দেখেন সেট, দেখা যায় সেট, এই দেখেন সেটটা। আর এই হচ্ছে আপনার সেটের ভিতরে কি কি আছে। আর এই এমআইএম দিয়ে লটারি দেওয়া হয়। আর একটা পেয়ে যাবেন একটি ভালো মানের একটি হেডফোন, চার্জারের কেবল এবং 33 ওয়াট ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার। কারণ এই যে এটার হচ্ছে আপনার সিম কার্ড, তো আপনাদেরকে সিম কার্ডটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে আপনার সিম কার্ড। আর সেটটা দেখে নিন, সেটটা টাইপ সি চার্জার আছে এটার মধ্যে। আর কালারটা হচ্ছে গোল্ডেন স্টোরি, মানে এটা গোল্ডেন কালার। আর আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। নিতে পারবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। আর এইগুলো আপনারা যে পুরস্কারটি বলছে এই পুরস্কারটি পেয়ে যেতে পারেন এই সেটটা আপনারা কিনে। আর তৃতীয় স্টেপটি হচ্ছে আপনাদের এটার মধ্যে হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনের ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ক্লিয়ার শট, এবং হচ্ছে 8 জিবি র্যাম প্লাস 4 জিবি ফ্রি, মানে এক্সট্রা হচ্ছে আপনার 4, মোট পেয়ে গেলে 12 জিবি র্যাম। এবং মেন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 16 মেগাপিক্সেল ক্যামেরা। আর ব্যাটারি হচ্ছে আপনার 5000 এমপিআরের ব্যাটারি। আর পেয়ে যাচ্ছেন 18 ওয়াট ফাস্ট চার্জিং এবং ফাস্ট চার্জ। তো সেটটা অনেকই সুন্দর, একদম স্লিম সেট। তো আপনারা যদি আমার কাছ থেকেও নিতে পারবেন চাইলে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সুন্দর করে আপনাদেরকে পাঠিয়ে দেব। আর সেটটা আপনার দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। তো হিউজ পরিমাণ সেটটা চলতেছে, আর রিলিজ হয়েছে 8 তারিখ পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন পুরস্কারগুলো, যে পুরস্কার আছে। প্রসেসর হচ্ছে অক্টা কোর প্রসেসর, ভালো একটা প্রসেসর দেওয়া আছে সেটের মধ্যে। তো
খুব ভালো মানের সেট, আপনারা চাইলে নিতে পারেন। আর এটার প্রাইসটা আমি বলি নাই, প্রাইসটা বলে দিই 20,990 টাকা, অনলি 20,990 টাকা। তো আপনারা পেয়ে যাবেন মাত্র 20,990 টাকায়। তো সেটটা আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালার এবং হচ্ছে আপনার ব্ল্যাক কালারে। তো আমার কাছে শুধু বর্তমানে গোল্ডেন কালারটাই আছে, আর ব্ল্যাক কালার আছে, হয়তো আমি এটা আনবক্স করি নাই। তো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আমি বলছিলাম আগের ভিডিওতে যে আমার গিভওয়ে দেওয়ার ইচ্ছা ছিল, তো এখন আমি আপনাদেরকে বলতেছি, মানে যারা প্রথম কমেন্ট করবেন আমার এই ভিডিওতে, যারা প্রথম কমেন্ট করবেন, 3 জন কমেন্ট করবেন, 3 জনকে আপনাদেরকে 3 জনকে আমরা এই 3টা হেডফোন দিয়ে দিব। তো আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই, আর যেভাবে হোক আপনাদের কাছে পাঠিয়ে দেবো। যে 3 জন প্রথম কমেন্ট করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফটটা হচ্ছে আপনার 3টা ইয়ারফোন। তো আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ারফোন। আর কিভাবে কমেন্ট করবেন, আপনার নাম, আপনি কোথায় থেকে দেখছেন, এতটুকু করলেই হবে। আর আমার একটা পেজ আছে, পেজটার লিঙ্ক দেওয়া থাকবে, আর আমার পেজটাকে ফলো করে দিন। আর এই কমেন্ট করে আপনারা জিতে নিতে পারেন 3টা ইয়ারফোন, খুব ভালো মানের ইয়ারফোন, আপনারা এই গিফটটা পেয়ে যাবেন। আর কে উইন হয়েছে এটা আমরা পরবর্তীতে ভিডিওতে জানিয়ে দেব, নাম সহ বলে দেব, সব কিছু বলে দেব। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।